590 টাকা ভাই আগে ডিসকাউন্ট দিছে? হ্যাঁ 10% দিয়ে দিচ্ছি ভাই। তো 154 টাকা এসে 10% দিয়ে দিন। কন্টিনিউ কিন্তু ওষুধ এখানে এদিকে আমি জানি যে 10% দিয়ে দিচ্ছি। রাস্তা দিয়ে কত মানুষ যাচ্ছে আর কোনো পরোয়া করতেছে না। তো রাস্তা দিয়ে কত মানুষ যায়। শুভ ভাই আবার কি টাকা দিচ্ছে দেখছো? কালি কালি গুলি জামা খেয়ালে কি ভিডিও